মহাশয় জানে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগে। সঙ্গী দল গেল যদি কত বারবৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মুখ্যদা কহিল আসে, হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আঁখি মানে না যুবতী, কেবল মিনতি করে। অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথা? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল ভাবে, স্থান করি তব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ। নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সূতিকার জ্বরে। বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে নিয়ে তার স্তন মানুষ করেছে যতনে। সে হতে ছেলে মাসির আদরে আছে মার কোলে ছেড়ে। দুরন্ত মানে না কারে করিলে শাসন, মাসি আসি অশ্রু জনে করিয়া নয়ন। কোলে তারে টেনে লয়, সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসি মার কাছে। সম্মত হইল বিপ্র। মুখ্যদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর প্রলমিয়া গুরুজন। সখী দল বলে ভাষাইয়া বিদায়ের শোক অশ্রুজনে। ঘাটে আসি দেখে সেথা আগে থাকে ছুটি, রাখাল বসে আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেথা কেন রে? সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে, নেমে আয়। পুনরায় দীর্ঘ চক্ষু মেলে সে কহিল দুটি কথা। যাইব সাগরে। যত তার বাহুধরি টানাটানি করে রহিল সে তরণী আকুলে। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক, সঙ্গে যা। মা রাখিয়া বলে, জল তরে দিয়ে আসি সাগরের জল। যেমনই সে বাবা থাকল আপনার কানে, অগ্নি মায়ের বক্ষ অনুতাপ মানে দেখিয়া কাঁদিয়া ওঠে মুদিয়া নয়ন। নারায়ণ নারায়ণ। করিল পুত্রের করে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলায় স্নেহে। মৈত্র তারে ডাকি, মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়। ছি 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 ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা ছুটে আসি বলে। বাছা, কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিব সাগরে, আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি। ঠাকুর মশাই, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেলে বেশিক্ষণ থাকিনি কোথাও। কোথাও ওরে নিয়ে যাবে, ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি, যাইব সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় না। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরায়ে দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গার শরীর নৌকা দিল ছাড়ি। দাঁড়ায় রহিল ঘাটে যত পুরনারী, অশ্রু চোখে হেমন্তের প্রপাত শিশিরে ঝড় করে নাম চুরি নদী তীরে। যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হলো বেলা। তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারে আসে।
কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসের কোলের নাম। জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল, মসৃণ চিত্তন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর, লোলুপ দেহ জীব সর্ব সমগ্র, ঘন জল জল ভরা তুমি লক্ষ কণা, খুশিছে গর্জিছে নৃত্য করেছে কামনা, মৃত্তিকার শিশুদের লালাই তবু। হে মাটি, হে স্নেহময়ী, ওই মনোমুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন, সর্বোপদ্রব সহা, আনন্দ ভবন, শ্যামল কোমরা, যেথা থেকে বই থাকে অদৃশ্য দুবাহু মেলি, টানিছ তাহাকে অহরহ, ওই মুগ্ধে কি বিপুল টানে, দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালক হাসি প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে। ঠাকুর, কখন আজি আসিবে জোয়ার? সহসা স্থিমিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সংবাদে, ফিরিল তরির বুক, মৃদু আর্তনাদে কাছে করিল টান, পাল শব্দ দিতে সিন্ধুর বিজয় রাত পৌঁছিল নদীতে। মাঝি দেবতারে শরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি, রাখার সুধায় আসি ব্রাহ্মণের কাছে। এসে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে, রূপ নারায়ণের মুখের পরিমাঞ্চল, সংকীর্ণ নদীর পথে বাহিল শবর, জোয়ারের স্রোতে আর উত্তর শরীরে উত্তাল উত্তাপ। উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রীগণ, কোথায় চারিদিকে ক্ষিপ্ত উন্মত্ত জল, আপনার রুদ্র নৃত্যে একারণকারী লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি, ফেরিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল রেখা, অন্যদিকে দুগ্ধ মুক্ত হিংস্র বাড়ি রাশি, প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ করে, ডাকে বাড়ি হার ঘুরে টলমল তরি অশান্ত মাতার মূঢ় শব, তীব্র শীত পবনের স্বরে নিঃশ্বাসের গীত পুনর্নারী গণে কাঁপাইছে থরগরি। গৃহগত মা কেউ বা ক্রন্দন করে ছাড়ি ঊর্ধ্ব ডাকে ডাকি আত্মজনে, মন্ত্র শুষ্ক পাংশ মুখে চক্ষু বুদি করে জপ, জননীর বুকে রাখা লুকায়ে মুখ কাঁপিছে নীরবে, তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে। বাবারে দিয়েছে ফাঁকি তোমাদেরকে, যা মেরেছে দেয় নাই তাই এত ঢেউ, অসময়ে তুফান, শুনো এই বেলা, করহ মানত রক্ষা করিও না কেন ক্রুদ্ধ দেবতার স্বরে। যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করিতে যায়, তরু তখনই কলকে তরিতে উঠিল জল, দারুণ ঝলকে মাঝি নহে প্রলোভন। দেবতার ধন কে যায় ফিরায় লয়ে, এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠি কবিতা তখনই মুখ্যদানে লক্ষ্য করি। এই সে রমণী, দেবতারে শক্তি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, দাও তারে ফেলে। এক বাক্যে গর্জি উঠে তলাশে নিষ্ঠুর যাত্রী সবে, কহে নারী হে দাদা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো। দুই দীর্ঘ করে রাখালের প্রাণ পরে মুখে চাপি ধরে, গর্জিয়া উঠে কহিল ব্রাহ্মণ। আমি তোর রক্ষা করতাম, রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিকে দেবতারে, শেষ কালে আমি রক্ষা করিব তাহারে। ক্রোধ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে।
রবিল কানে হাত থাকে দত্তে দত্ত চাপি বলে কে তারে সহসা মরমে মরমে আঘাত বিদ্যুতের কষা দক্ষিণ বৃশ্চিক দংশ বিদ্ধিল বন্ধের সরা রুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথে অন্তিমের ডাক চিৎকারে উঠিল বিপ্র রাগ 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 যোগী দেখে দিল চাবি উঠছে আছে পড়ে মুখ্যদা চরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়াত্ম চোখ মাসি বলি ফুকা দিয়া মিলালো মালক অনন্ত প্রেমের তলে শুধু ক্ষীণ উঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরায় আনিব তোরে ওই ঊর্ধ্ব শ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে